ट्राई করছি আমরা वीडियो बना ले उसको बाबू को भेज दे देखेगा कहाँ घूम रहे हैं कहेगा वो। आप लोग कहाँ से छत्तीसगढ़ छत्तीसगढ़ आप लोग यहीं रहते हैं क्या? नहीं नहीं हम लोग আমরা রোপওয়ে করে উপরে উঠছি এই দেখো এই যে কৈলাসগিরি পাহাড় কৈলাসগিরি পাহাড়ের উপরে উঠছি নিচ থেকে রোপওয়ে দিয়ে উপরে উঠছি চার্জেস হচ্ছে অ্যাডাল্টদের 150 টাকা এবং বাচ্চাদের 4 থেকে 7 বছর 80 টাকা এই হচ্ছে রোপওয়ে সার্ভিস সব এখানে ফেলবে নিচে ওশান আর সব একসাথে আমাদের বে অফ বেঙ্গল আর উপরে হচ্ছে কৈলাসগিরি পাহাড় এই সিম্বা ভেরি ব্যাড এদিক ওদিক ফেলে না আমরা এখন কৈলাসগিরি পর্বতের উপরে আছি তো এখানে যদিও শীতকাল কিন্তু ভালোই গরম রয়েছে মানে এখন জানুয়ারি মাস আজকের 22 তারিখ 22শে জানুয়ারি কিন্তু বেশ যথেষ্ট গরম রয়েছে অনেকটা হিউমিডিটিও রয়েছে তো ঠিক আছে মানে আমরা যারা কলকাতা থেকে এসেছি প্রচণ্ড শীত থেকে তারা এসে বেশ ভালোই গরম পাবো এখানে কারণ কলকাতায় এই সময় দিনের বেলাতেই প্রায় 18-20 ডিগ্রি চলছিল টেম্পারেচার এখানে দিনের বেলায় মনে হচ্ছে টেম্পারেচার প্রায় 30-32 হবে এবং রাতের দিকে ওই 18-20 মানে কলকাতার দিনের টেম্পারেচারটা এখানে রাতের মতো মানে হাফ শার্ট কিন্তু হচ্ছে পুরো উপরের চত্বরটা ওইদিকে একটা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা রোপওয়ে রোডওয়েজের সেন্টার তো যেটা পিছনে দেখা যাচ্ছে ওটা রোডওয়েজ ট্রান্সপোর্টের একটা সেকশন ওখানে টয় ট্রেন আছে যেখানে আমরা এখন এসি কোচে রয়েছি টয় ট্রেনের কৈলাসগিরির ওপরে তো টিকিটটা বলে দিই এসি কোচের ভাড়া হচ্ছে 150 টাকা ফর অ্যাডাল্টস অ্যান্ড 100 টাকা ফর চাইল্ড আজকে গরম বেশ যথেষ্ট গরম রয়েছে এখানে তো তাই জন্য আমরা এসি কেটেছি ভেতরে এটার সামনে লোকজন রয়েছে টয় ট্রেনটা এখনও ছাড়েনি জাস্ট ছাড়বে করছে এটা রাইডটা মোটামুটি 15 মিনিট টাইম লাগে আর 15 মিনিট বাদে আবার স্টেশনে ফিরে আসে তারপর আরও 5-10 মিনিট টিকিট কাটা নতুন যাত্রী ওঠার জন্য টাইম দেয় এবং তারপর আবার ছাড়ে এটা বেসিক্যালি কৈলাসগিরি পাহাড়টার ওপর একটা রাউন্ড দেয় এবং আপনি যদি ডান সাইডে বসেন তাহলে আপনি সমুদ্রের ভিউটা বা পাহাড়ের ভিউটা ভালোভাবে দেখতে পারবেন আর বাঁদিকে বসলে আপনি গার্ডেনের ভেতর দিকটা দেখতে পাবেন আমার মনে হয় ডান দিকে বসাটাই বেশি ভালো কারণ আপনি তাহলে ওদিকে ঋষিকোন্ডা বিচ এবং বিচ সংলগ্ন যে পাহাড় আছে সেই পুরো এরিয়াটা আপনি ভালোভাবে এক্সপ্লোর করতে পারবেন তবে মেনটেন্যান্সের দিক দিয়ে আমি বলবো যে জায়গাটা আরও ভালোভাবে মেনটেন করা যেত কারণ আপনি দেখতেই পাচ্ছেন যে রাস্তার ডান দিকে অনেক জায়গা আছে যেগুলোতে প্রচুর প্লাস্টিক বটল বিভিন্ন রকমের আবর্জনা পড়ে রয়েছে আমার মনে হয় এই জায়গাটাকে যদি সুন্দরভাবে আরেকটু মেনটেন করা যেত তাহলে যারা ঘুরতে আসছেন পর্যটকদের পক্ষে বা নর্মাল প্রকৃতিকে বাঁচানোর জন্য অনেক বেশি ভালো হতো জিনিসটা আর একটা জিনিস আমি বলবো যদি আপনাদের সাথে বাচ্চা থাকে তাহলে অবশ্যই এই টয় ট্রেন জয় রাইডটা করতে পারেন তবে আমার মনে হয় যে ভাড়াটা একটু বেশি যেরকম ঘোরায় 15 মিনিট ঘোরায় শুধু একটা চক্কর দেয় একটা রাউন্ড দেয় তার তুলনায় ভাড়াটা বেশ অনেকটাই বেশি আমাদের সাথে আমাদের ছেলে ছিল ওই যে ওদিকে বসে আছে দেখতে পাচ্ছেন তো ওর জন্যই আমরা বেসিক্যালি রাইডটা নিয়েছি আদারওয়াইজ না নিলেও এমন কিছু মিস করবেন না আপনি যেই টয় ট্রেনের মধ্যে উঠে যাবেন দেখবেন একজন ভদ্রলোক ওখানে দাঁড়িয়ে থাকেন আপনাদেরকে গাইড করবার জন্য উঠে যাওয়ার পর দরজা বন্ধ হয়ে গেলে গাড়িটা স্টার্ট করে দিলে তখন কিন্তু তিনি বেসিক্যালি চিপস বা লোকাল হ্যান্ডমেড কিছু জিনিস বা কাজু কিশমিশ এসব বিক্রি করেন তো আপনাদের যদি কিছু কেনার থাকে তাহলে ওনার কাছ থেকে কিনতে পারেন তবে আমার মনে হয় দামটা বেশি বলেছিলেন উনি তো আমরা কিছু কিনিনি বাট যদি আপনাদের মনে হয় যে দরকার বা আপনারা ওই সময় কিছু খেতে চান তাহলে আপনারা কিনতেই পারেন আরেকটা কথা এখানে বলে রাখি
ট্রেনের মধ্যে কিন্তু ডাস্টবিন আছে, অ্যাটলিস্ট এসি কোচে তো ডাস্টবিন আছে আমি দেখেছি, নন এসি কোচে আমি ঢুকিনি, বাট আশা করি ডাস্টবিন থাকবে। চেয়ারগুলো যথেষ্ট ভালো, লেগ স্পেস আছে, সুতরাং বসতে বা ঘুরতে কোনো অসুবিধা হবে না। আর 15 মিনিটেরই তো একটা রাইড, সো এমন কিছু অসুবিধা হবে না। ডান দিকে বসলেই আপনার বেশি ভালো লাগবে, কারণ আপনি শহরের ভিউ বা সমুদ্রের ভিউ, পাহাড়ের ভিউ এগুলো ভালোভাবে এনজয় করতে পারবেন। মোটামুটি এই ছিল আমাদের জয় রাইডের অভিজ্ঞতা। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন প্লিজ। আমি এখন ওশান দেখতে পেলাম। এই হচ্ছে কৈলাসগিরির বিখ্যাত শিব পার্বতীর মূর্তি।